এই শোন, আমাদের স্কুলে নতুন টিচার আসতেছে বুদ্ধদের পড়ানোর জন্য। তুই ওনার সামনে বলবি না তুই যে মানুষ। আমি যদি ওকে বলে দেই আমি মানুষ, তাহলে কি করবে? তুই যদি স্যারকে কিছু বলিস, আমরা তো আগেই মরে গেছি, তোকেও আমাদের মতো মেরে ভূত বানিয়ে দিবে। এই কি বলছো? আমার তো মাথা ঘুরতেছে। আরে ও তো বেহুশ হয়ে গেছে। এই তাড়াতাড়ি ওঠ, স্যার আসতেছে। আরে এই বান্টি তাড়াতাড়ি উঠে পড়। এই বান্টি তাড়াতাড়ি চোখ খোল। এই নে এটা খা। আচ্ছা ঠিক আছে, আমি এখনই খাইতেছি। আরে এটা কি ছিল? তুই কি ভুলে গেছিস আমরা ভূতের স্কুলে পড়ি? আমরা তো ভূত, তাই রক্ত খাই। তোরা আমার কেমন বন্ধু? আমি তো মানুষ, আর আমাকে রক্ত খেতে দিয়েছিস? ভাই ওই দেখ ভূতের স্যার আসতেছে। তার আগে বাংলাদেশ থেকে হলে লাইক করো, আর ইন্ডিয়া থেকে হলে সাবস্ক্রাইব করো। আমি বাংলাদেশি তাই লাইক করে দিয়েছি। আর তুমি কোন দেশে সেটা কমেন্টে বলে যাও।